Hey guys, I'm Rahul. Welcome to my channel and welcome to another video. So guys, এই সপ্তাহটা হলো ভ্যালেন্টাইন সপ্তাহ আর এই সপ্তাহে কাপল গুলো সব একে অপরকে নানা রকম পোজে ভালোবাসবে। কেউ ভালোবাসবে বাড়িতে, কেউ ভালোবাসবে বাড়ির ছাদে, আবার কেউ ভালোবাসবে জঙ্গলে, আবার কেউ ভালোবাসবে পার্কে, আবার কেউ ভালোবাসবে হলে, আর কারো বাজেট বেশি থাকলে সে ওইতেও যেতে পারে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওতে আমরা সেই বাচ্চা বাচ্চা নিব্বা নিব্বিদের প্রেম কাহিনী গুলো দেখবো, যেগুলো দেখে আমাদের ফাটবে, আমরা তাও দেখার চেষ্টা করব। ওকে, তো লেটস স্টার্ট গাইজ। প্রেম অন্ধ হয় জানতাম, কিন্তু প্রেম যে একেবারেই কানা দোচা তা এই ভিডিওটা না দেখলে জানতে পারতাম না। এই মামুনি বলে কি মালটা নাকি হ্যান্ডসাম। আরে শোনো মামুনি, তুমি যদি একে রাতের বেলা দেখো না, তিন দিন গাঁজা না খেয়ে তোমার ঘুম আসবে না। বাবা গো, আরে ভাই, যেই বয়সে আমি চিপসের প্যাকেট ছিঁড়তে পারতাম না, সেই বয়সে এরা বল পেনের শার্ট ছিঁড়ছে। আরে ভাই, এদের খেলনাবাটি খেলার বয়সে কে মোবাইল ধরিয়ে দিয়েছে? সরকার মনে এই ভিডিওটা দেখার পরে স্কুল চালু করার সিদ্ধান্ত নিয়েছে। দেশ সংকট মে হ্যায়। ভাই, এত স্টাইল কোথায় থাকতো যদি না টাকাটা দিত বাপ? আর এসব করেই কি লাভ? সেই তো রাস্তার মধ্যে বেড়ালে লোকেরা তোদেরকে দেখে বলবে ও মা গো টুরুলাও। বাহ বাহ রে বাহ, ক্যা কনসেপ্ট হে ভাই। আরে ভাই, তোদের এই ভাগচুরি ওয়ালা কনসেপ্ট দেখে আমার পেটের মধ্যে হার্ট অ্যাটাক হয়ে যাবে। মারের শালে কা খোপড়ি তোড়, খোপড়ি তোড় শালে কা। নো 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 নো, তো গাইস আমরা এখন 2021-এ বাস করছি, আর এই ছেলেটা 2021 থেকে এসছে, যে কিনা মেয়ের নাভির মধ্যে চার্জারের পিন ঢুকিয়ে ফোন ফুল চার্জ করে দিচ্ছে। বাহ ভাই বাহ। তোমারে হোট আর তো জাদে খুবসুরত লাগ রহে হ্যায়, ক্যা মে উন্হে অর করিব আকর দেখ সকতা হুন, ক্যা মে উন্হে আপনে হোটে সে ছু সকতা। আরে থাম ভাই থাম, তোদের এইসব দেখে আমাদের এই বাপ আছে না ডান পাশে ব্যথা করে, ডান পাশে। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানে খতম, বাই বাই, টাটা, গুড বাই। করেগি ঢোকা খুলে আম মে, মম্মি কো ঝুট বল কে ছাবে কে মকান পে, বাবা নে পকড়া তুঝে দারু কে দোকান পে, ইসসে জ্যাদা বলুঙ্গা তো সরো জায়গা জান দে।